আগের দিন বলছিলাম না জন্মাষ্টমী স্পেশাল নাড়ুটা মিস করছি। আজকে দেখি জিমের একজন ম্যাম আমাদের জন্য নাড়ু নিয়ে এসেছে। ইয়েস, নাড়ুই ছিল আজকে আমাদের প্রি ওয়ার্কআউট মিল। ফেরার সময় আজকে আমি চিকেন কিনলাম, আর এইদিকে দেখি মাও আমার জন্য চিকেন, ইলিশ মাছ সব পাঠিয়ে দিয়েছে। শ্রাবণ মাসের কারণে দাদা 1 মাস পর আজ ননভেজ খাচ্ছে, তাই এত আয়োজন। ব্রেকফাস্ট করে এগুলোর একটা ভিডিও বানিয়ে ফ্রিজে ঢুকিয়ে দিলাম। এত কিছু ভালো ভালো খাবার খেলে ঘুম পাবে, তাই এখন আর খাবো না, রাতে শান্তি করে খাবো। আর এখন লাঞ্চে খাচ্ছি উপমা, এটাও মাই পাঠিয়েছিল, শুধু পনিরটা আমি অ্যাড করেছি। বিকেল বেলা দাদা এলো মিয়মরে চিকেন 65 নিয়ে, দুজনে মিলে চা দিয়ে ওটাই খেলাম। আর রাতে মায়ের পাঠানো সব খাবারগুলো গরম করে ডিনারটা সেরে নিলাম। অ্যান্ড ইয়া, দ্যাট ওয়াজ মাই ডে। আজকের মতো টাটা।